এই ধরনের ঘড়ি বা ক্লকগুলো সচরাচর খুবই কম দেখা যায়, অনেকটা আনকমন বলতে পারেন। এই ধরনের ঘড়ি বা ক্লকগুলো দিয়ে আমরা কিন্তু খুব সহজে আমাদের কম্পিউটার ডেস্ক বা আমাদের রুম খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারি। তাছাড়া এই ধরনের ক্লকে রয়েছে বিশেষ কিছু সুবিধা, সেই সব কিছুর মাধ্যমে আপনি আপনার ডেইলি লাইফকে আরও ইজি করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আনবক্সিং করব এই 3D ওয়াল ক্লকের। এখানে বিশেষ কিছু সুবিধা রয়েছে, কি কি সুবিধা থাকবে সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। প্রথমে আমরা দেখে নিব বক্স কন্টেন্ট হিসাবে কি থাকছে। এই ক্লকটা বা ঘড়িটা আমি আসলে দারাজ থেকে অর্ডার করেছিলাম, কেউ আমাকে স্পন্সর করেনি, আর এটা কোনো স্পন্সর ভিডিও নয়। তো স্পন্সর করলে আসলে ভালোই হতো, কেউ স্পন্সর করলে অবশ্যই করতে পারেন। তো বক্স কন্টেন্ট হিসাবে এটাতে থাকছে এরকম একটি বক্স, আপনি যখন অর্ডার করবেন। তো আমরা বক্সটা ঝটপট আনবক্স করে ফেলি, তারপরে এর ভিতরে কি রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার বক্স হবে আসলে এরকম, অ্যান্ড এখানে উপরে দেখতে পাচ্ছেন অ্যান্ড সাইডে কিছু লেখা রয়েছে। এখানে ঘড়িটা কীরকম হবে তার একটা ওয়াটারমার্ক দেওয়া আছে বা একটা নকশা দেওয়া আছে উপরে, বক্সের উপরে। তো আমরা এখান থেকে বক্সটা আনবক্স করে ফেলি, অ্যান্ড আনবক্স করার পরে বক্সের ভিতরে আসলে কি কি কন্টেন্ট রয়েছে বক্স কন্টেন্ট হিসাবে সেগুলো দেখাবো। তো এইভাবে আপনারা সাইড থেকে বক্সটা আনবক্স করার পরে প্রথমে আপনারা পেয়ে যাবেন এই 3D ওয়াল ক্লকটা। দেন এটা আমরা সাইডে রেখে দিচ্ছি, অ্যান্ড এখানে রয়েছে একটা ইউএসবি কেবল, যেটা দিয়ে মূলত এটাতে পাওয়ার সাপ্লাই দিতে হবে। এই সাইডে এরকম কেবল থাকবে, অ্যান্ড আরেকটা সাইডে আসলে এই যে ইউএসবি কেবল থাকবে, অ্যান্ড তারটা যথেষ্ট পরিমাণ লং মনে হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের সেই ওয়াল ক্লকটা। তো এটার মধ্যে একটা ইউজার ম্যানুয়াল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আর বক্সের মধ্যে আর কিছু থাকছে না, আমরা দেখে নিয়েছি। তো এখান থেকে আমাদেরকে আসলে বের করে দেখি আমরা। এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউএসবি কেবলটা, এটা দিয়ে আমাদেরকে মূলত আমাদের ওয়াচে পাওয়ার সাপ্লাই দিতে হবে। 3.7 ভোল্ট হলেই চলবে এটা, বা 4 ভোল্ট বা 5 ভোল্ট দিয়েও চলবে। তো এখানে একটা ইউজার ম্যানুয়াল রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি, অ্যান্ড এটাতে আসলে ইন ডিটেলসে লেখা আছে সব কিছু। তো এটা আমরা সাইডে রেখে দিলাম, অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়াল ক্লকটি, যেটা দেখতে ঠিক এরকমটা হবে। আর এখানে এটা যথেষ্ট পরিমাণ হালকা ওজন মনে হয়েছে আমার, খুব একটা বেশি ওজন থাকছে না। অ্যান্ড এখানে একটা গ্রিপ রয়েছে, যেটার মাধ্যমে আপনি আসলে টেবিল বা যে কোনো জায়গাতে মাউন্ট করে রাখতে পারবেন। অ্যান্ড এখানে পিএমের একটা ইন্ডিকেটর রয়েছে, এএম পিএম দেখার জন্য এখানে পিএমএ বাতি জ্বলবে। অ্যান্ড এখানে অ্যালার্ম সেট করা থাকলে এই লাইটটা জ্বলবে। এখানে টেম্পারেচার দেখতে চাইলেও এটা জ্বলবে। অ্যান্ড এখানে ব্যাক সাইডে রয়েছে একটি ব্যাটারি, এখানে রয়েছে একটি মাউন্ট, এটার মাধ্যমে আপনি আপনার যে কোনো ঘরের প্রান্তে দেয়ালে আপনি লাগাতে পারবেন। এখানে এটার সাহায্যে আপনি কিন্তু আপনার ডেস্কের উপরে আপনি সেট করে রাখতে পারবেন বা ভালোভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন। এটা খুলতে পারবেন, অ্যান্ড খুলে আপনি কিন্তু সরাসরি আপনার ঘরের দেয়ালে যে কোনো জায়গাতে এটা সেট করতে পারবেন। অ্যান্ড এখানে বিল্ড কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ আমার ভালো মনে হয়েছে, অ্যান্ড ভালো লাগছে। আর এখানে 3টা বাটন রয়েছে, একটা রিসেট বাটন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদেরকে যদি দেখাই যে সেট বাটন রয়েছে প্রথমে, অ্যান্ড এখানে আপ বাটন রয়েছে, ডাউন বাটন, রিসেট বাটন রয়েছে। এই রিসেট বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে সব কিছু আগের মতো ডিফল্ট মোডে চলে যাবে। অ্যান্ড এখানে একটা ব্যাটারি রয়েছে, এই ব্যাটারিটা আমরা যদি খুলি, এখান থেকে আসলে একটা ব্যাটারি সেট করা রয়েছে, যেটার মাধ্যমে এই ঘড়িটার টাইম আসলে সেট থাকে, যাতে করে বিদ্যুৎ লাইন চলে গেলেও আপনার টাইমটা নষ্ট না হয়ে যায়। সেই জন্য আসলে এখানে একটা ব্যাটারি ইনস্টল করা রয়েছে। যদি এই ব্যাটারিটি শেষ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তখন আপনার এই ঘড়ির টাইমটা আর সেট থাকবে না, বারবার টাইম সেট করতে হবে। তো চলুন এবার ঝটপট আমরা এটাতে পাওয়ার কানেকশনটা দিয়ে নেই। এবার আমাদেরকে এই প্রান্তটা 5 ভোল্টের সাথে কানেক্ট করে দিতে হবে।
পাওয়ার কানেকশন দেওয়ার পরে ফাইনালি এরকম লুক হবে ঘড়িটার। অ্যান্ড এটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগবে। আপনার পুরো কম্পিউটার ডেস্ক কিন্তু একদম ফুটিয়ে তুলবে জাস্ট এই ক্লকটি। অ্যান্ড এটাতে আপনি পাচ্ছেন তিনটি অ্যালার্ম মোড, যেটার সাহায্যে আপনি 3টা অ্যালার্ম সেট করে রাখতে পারবেন। সময়, তারিখ, টেম্পারেচার এবং অ্যালার্ম সহ সব মোডগুলোতে সুইচ করার জন্য বারবার সেট বাটনে সিঙ্গেল ট্যাপ করতে হবে। সময় কাস্টমাইজ করে সেট করার জন্য একইভাবে সেট বাটনে 3 সেকেন্ডের জন্য লং প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে চালু হবে মিনিটের ডিজিটগুলো ব্লিঙ্ক করা। ঘন্টার ডিজিট নাকি মিনিটের ডিজিট কাস্টমাইজ করবেন সেটা সেট করতে হবে সেট বাটনে ক্লিক করে, তারপরে আপ অ্যান্ড ডাউন বাটনে প্রেস করে আপনার ইচ্ছা মতো ইনক্রিজ এবং ডিক্রিজ করে সেট আপ করে নিতে হবে সময়ের ঘন্টা এবং মিনিট। কাস্টমাইজ করা হয়ে গেলে সেট বাটনে সিঙ্গেল ক্লিক করলে পরবর্তী স্টেপ চালু হয়ে যাবে কাস্টমাইজ করার জন্য। একইভাবে তারিখ সেট করার জন্য প্রতিবার সেট বাটনে সিঙ্গেল ক্লিক করে তারিখ মোডে চলে যেতে হবে, দেন তারপরে একইভাবে আবার সেট বাটনে লং প্রেস করে তারিখ সেট করা যাবে। সেমভাবে অ্যালার্ম সেট করতে পারবেন, সব কিছু সেট করতে পারবেন। কাস্টমাইজ করে রাখলে প্রতি 20 সেকেন্ড পর পর তাপমাত্রা দেখাবে, তারিখ দেখাবে, আলাদা আলাদাভাবে সব কিছু ইন ডিটেলসে দেখাবে। সব কিছু মিলিয়ে এটার ব্রাইটনেস, ফিচার্স, বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। এটা কিভাবে কিনতে পারবেন সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা যাদের ইচ্ছা হবে আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে এটা ক্রয় করতে পারবেন দারাজ থেকে অথবা যে কোনো লোকাল মার্কেট থেকে। আজকের ভিডিওর মতো নিত্য নতুন প্রয়োজনীয় গ্যাজেট এবং গ্যাজেট রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।